শত বছর পরও যদি কেউ আমাকে জিজ্ঞেস করে তোমার জীবনে সবচেয়ে বেশি কাকে ভালোবেসেছিলে, আমি একটু না ভেবে তোমার নামটাই বলবো। কারণ ভালোবাসা শুধু কাছে থাকার নাম নয়, ভালোবাসা হলো দূর থেকে কাউকে নিজের সমস্ত অনুভূতির মধ্যে বাঁচিয়ে রাখা। তুমি হয়তো আজ আমার নও, হয়তো সময় তোমাকে অনেক দূরে নিয়ে গিয়েছে, তবু আমার হৃদয়ে এক কোণে তোমার জন্য রেখে দেওয়া জায়গাটা আজও খালি আছে। শত বছর পরেও যদি কেউ আমাকে জানতে চায় কোন মানুষটাকে হারিয়ে তুমি সবচেয়ে বেশি কেঁদেছিলে, তখনও আমার উত্তর হবে তুমি। কারণ কিছু মানুষ জীবনে আসে চলে যাওয়ার জন্য না, সারা জীবন মনে থেকে যাওয়ার জন্য। সময় সবকিছু বদলে দিতে পারে, কিন্তু তোমার স্মৃতি, তোমার মায়া, তোমার ঘিরে আমার না বলা অনুভূতিগুলো কখনো পুরনো হবে না। শত বছর পরেও আমি হয়তো বলবো, আমার জীবনে একজন মানুষ ছিল যাকে আমি নিজের থেকেও বেশি ভালোবেসেছিলাম, কিন্তু ভাগ্য তাকে আমার করে রাখেনি। আমার এই ক্ষুদ্র জীবনের শ্রেষ্ঠ অধ্যায় তুমি, যে বইয়ের প্রতিটা পাতায় শুধু তোমারই নাম লেখা। তুমি আসার আগে জীবনে ছিল শুধুই মরুভূমি, তোমার ছোঁয়ায় আজ তা ভালোবাসার রঙিন বাগান। ব্যস্ত শহরের ভিড়ে আমি হারিয়ে ফেলেছি নিজেকে, ঠিক তখন তোমার হাত ধরে পাই নতুন দিশা। আমার সব রাগ, অভিমান আর আদরের ঠিকানা তুমি। তোমার হাসিতে আমি খুঁজে পাই আমার স্বর্গ। তুমি ছাড়া প্রতিটা মুহূর্ত অসম্পূর্ণ ও নিঃস্ব লাগে। আমার অবাধ্য মন শুধু তোমারই নাম স্পন্দিত হয়। নসিব বলো বা ভাগ্য, যাই বলি না কেন, সবই তুমি। তোমার চোখের গভীরতায় আমি পৃথিবীটা দেখি। জলের পরে তুমি আমার শান্ত স্তব্ধত রংধনু। প্রতিদিন তুমি নতুন করে তোমার প্রেমে পড়ি আমি। আমার বিশ্বাস, ভরসা আর বেঁচে থাকার কারণ তুমি। হাজার মানুষের ভিড়েও আমি শুধু তোমাকেই খুঁজি। তোমার ভালোবাসা আমার হৃদয়ের সবচেয়ে বড় শক্তি। আমার সব ভালো লাগা মন্দ লাগার অংশীদার তুমি। তুমি আমার প্রতিটা রাতের মিষ্টি স্বপ্ন আর প্রতিদিনের উজ্জ্বল রোদের আলো। আমার ক্ষুদ্র জীবনের শ্রেষ্ঠ উপহার ভালোবাসা তুমি। তুমি পাশে থাকলে পৃথিবীটা খুব সহজ মনে হয়। তোমার কণ্ঠস্বর আমার সব ক্লান্ত দূর করে দেয়। আমি তোমাকে আগলে রাখতে চাই আমার অস্তিত্ব দিয়ে। জানি না কতটা ভাগ্য নিয়ে পৃথিবীতে এসেছি, তবে তোমায় পেয়ে আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আমার গল্পের সবচেয়ে সুন্দর লাইনটি হলে তুমি। অনাগত প্রতিদিন তোমার সাথে পার করতে চাই। তুমি আমার বর্তমান, তুমি আমার ভবিষ্যৎ। আমার এই ক্ষুদ্র জীবনের শ্রেষ্ঠ অধ্যায় তুমি।